আসসালামু আলাইকুম। কুটি কুটি ডাফে সেমাই রান্না শুরু করছি। এনে লয়ে লইছি পদ্মা সেমাই, চিনি, তেজপাতা আর এলাচ। আমি প্রথম শ্রেণীর সাশ্রয়ী হওয়ার কারণে চেষ্টা করি সবসময় অল্প উপকরণে অল্প টাকা খরচে রাজকীয় স্বাদের কিছু খাওন তৈরি করতে। এই অল্প দুধ সুন্দর করে জাল দিয়া তুলে লইয়া আমি সুন্দর করে এই সেমাই দিলে হিজাইতে দিমু আর হেলি গায়ে কতগুলা পানি সুন্দর করে এরকম একটা ঝকঝকা পকপক্কা একটা পাতলার মধ্যে পানি কতগুন দিয়ে পানি দিয়ে হুড়াইতে থাকবো। আর এই যে পদ্মার সেমাইটা মাশাল্লাহ মেলা লম্বা লম্বা হয়, এডিটা একটু ভাঙ্গা চুইরা খাডো খাডো করে লইতে হইব। খাডো খাডো করে লইয়ে যেন ময় মশলাম দিয়া দিতে হইব, তেজপাতা এলাচ একটু সুন্দর ফ্লেভার বাসনার লইগে আর কি দিয়ে এরম ওই বাইঙ্গা চুইরা রাহা আড্ডি গুড্ডি না বাইঙ্গা এমনি সেমাই দিয়ে বাইঙ্গা চুইরা রাহা সেমাই দিয়ে সুন্দর করে পাতিলের মধ্যে দিয়া দিতে হইব। দিয়া দিয়া এডিরে বালা কইরা লাইরা সাইরা এরম গুড়াইয়া মুড়াইয়া সুন্দর করে হিজাইতে হইব। হিজানের শেষ পর্যায়ে সুন্দর করে এই যে গরম করে একটু নিক্কা দুধ রাখছিলাম সেই দুধ দিয়ে এরম করে ডাইলা দিয়ে এটিরে আবার গুড়ায় মুড়ায় একটু লাড়তে হইব। লাইরা সাইরা মানে এটির মধ্যে তো মিডাউন লাগবো, তো তো আর চিনি দেই নেই। ওখানে আমি এটার মধ্যে আস্তে আস্তে একটু একটু করে চিনি দিতে পারি। তো এই চিনি দিলে ওখানে আর দুধটা কাটতে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তাই এই ফাঁকে আনাকে একটা কথা কই, যদি অহনও আনেরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন প্লিজ দয়া করে চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিন। আমার মনে হয় এই পদ্ধতিতে আমার মতো যারা প্রথম শ্রেণীর সাশ্রয়ী মানুষ হেরাই এরম সুন্দর করে রাঁধতে পারতে পারেন, এরম আইডিয়া হ্যাগই আছে। তো দেখেন যেমনিই রান্ধি না কিলিগা খাইতে কিন্তু স্বাদ রাজকীয়ই হইব। খাইয়া একবার রান্দা খাইলে বুঝবেন যে আসলে এটার স্বাদ কতটা রাজকীয়। তাই আমার সেমাই কিন্তু রান্দা শেষ। আজের মতো আমি এনই বিদায় লইতেছি। আপনারা যে যেন বালা থাহেন সুস্থ থাহেন। আল্লাহ হাফেজ।